ক্লাসিফিকেশন বেসড অন দ্য নেচার অফ নিউক্লিয়ার ম্যাটেরিয়াল। নিউক্লিয়ার ম্যাটেরিয়ালের ওপর বেস করে আমরা যে ক্লাসিফিকেশানগুলো করি তাকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে প্রোক্যারিওটিক অ্যান্ড ইউক্যারিওটস। প্রথমে প্রোক্যারিওটস দ্য অর্গানিজম হুইচ ডু নট কন্টেন এ নিউক্লিয়াস আর কল্ড প্রোক্যারিওটস। যাদের নিউক্লিয়াস নেই তারা হচ্ছে প্রোক্যারিওটস, আর দ্য অর্গানিজম হুইচ কন্টেন এ ট্রু নিউক্লিয়াস আর কল্ড ইউক্যারিওট। যাদের নিউক্লিয়াস আছে তারা হচ্ছে ইউক্যারিওটস। এবার আমরা প্রোক্যারিওট সম্পর্কে বিস্তারিত জানব। দ্য নিউক্লিয়ার ম্যাটেরিয়াল রিমেন্স স্ক্যাটার্ড ইন দ্য সাইটোপ্লাজম, দেয়ার ইজ নো নিউক্লিয়ার মেমব্রেন। দ্য নিউক্লিয়ার material not surrounded by a nuclear membrane is called the nucleoid or incipient nucleus. The cell containing a nucleoid is called the prokaryotic cell. এবার ইউক্যারিওটিক সম্পর্কে, the nuclear materials are surrounded by a nuclear membrane. The cell containing a nucleus is called an eukaryotic cell.